বাবা, তুমি আকাশের সবচেয়ে সুন্দর তারা, কারণ তুমি ছাড়া। ফ্ল্যাশব্যাক। আমার এই মুহের হাসি যে আমার কান্নাতে পরিণত হইব এটা আমি কিছুক্ষণ আগ পর্যন্ত জানতাম না। হয় না যে আমরা অতিরিক্ত আশা করে যে জিনিসটা চাই ওটা খুব তাড়াতাড়ি আঙ্গুর কাছ থেকে হারায় জায়গা, হয়তো বা আমি একটু বেশি আশা করেছিলাম দেখে আমার লাগে এরকম একটা কিছু হয়ে গেছে। জানি অনেকে অনেক কনফিউজ হতেছেন। তো আসসালামু আলাইকুম, আমি আমার নরসিংদী আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সব অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা আপনারা কেটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। তো সকালবেলা আমি মেহেদি দিতে বয়ে পড়ছিলাম, যেহেতু এটা আমার একটা প্রমোশনের মেহেদি ছিল। দ্যাট টাইম আই ওয়াজ সো হ্যাপি, কারণ হচ্ছে আমি মেহেদি পড়তেছিলাম আর মেহেদি পড়তে আমার এমনিতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আলহামদুলিল্লাহ দ্বিতীয় রোজা শুরু হয়ে গেছে, কিছুদিন পরে আমরা ঈদের দেখা পামো, তো অনেকেই মেহেদি পড়তে চাইবেন। তো মেহেদি কোন জায়গা থেকে পড়বেন কিছুই বুঝতে পারতেছেন না, আপনারা চাইলে এই পেজের লগে যোগাযোগ করতে পারেন। এরা হোম সার্ভিস দেওয়া থাকে, মানে আপনার বাসায় যায় আপনার মেহেদি পড়াই দিয়ে। অবশ্যই আপনার লোকেশনটা হইতে হবে হয় ঢাকার ভিতরে, না হয়তো বা সাভারের ভিতরে, কারণ ঢাকার বাইরে মেহেদি পড়ায় না। আর ঈদের লেগে বুকিং ওরা এখনই নিতেছে, তো তাড়াতাড়ি করে অবশ্যই যোগাযোগ করবেন। আমি পেজ লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব, অথবা স্ক্রিনের উপরে যে পেজটা দেখতে পাবেন ওই পেজেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদের কই যে আমার মুখের হাসিটা গায়েব হয়ে যাওয়ার কারণটা কি। আমার জয়ার কথা তো আপনারা অনেকেই জানেন যে জয়া প্রেগনেন্ট। জয়ারে জানুয়ারির 25 তারিখের দিকে মিটিং করাইছিলাম, তো জয়া কনসিভ করছিল, প্রায় 1 মাসের মতন হয়ে গেছিল। আমি সবকিছু প্রপারলি খোঁজ খবর নিতেছিলাম যে জয়ার শরীরটা ভালো আছে কিনা। তো আম্মু আমার জানাইছে প্রতিবারই যে জয়া আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি হইনা শান্তিতে আসছিলাম, হুট করে এই মেহেদি পড়া অবস্থায় দুপুরবেলা আম্মু আমার ফোন দিয়া কয় জয়ার শরীরটা অনেক খারাপ, নাকি ওয়াটার ব্রোক হয়ে গেছে আর একটু আর কি ব্লাডও বেরোতেছিল। এই কথা শোনার পরে কি মাথা আর ঠিক থাকে। আমি মেহেদি দেওয়া বাদ দেওয়া থুই আমি তাড়াতাড়ি করে আম্মুরে কল দিয়া কই পাপারে তাড়াতাড়ি কও যে জয়ারে তাড়াতাড়ি নিয়ে আইতে, ওরে ডক্টরের কাছে নিয়ে যাইতে হবে। আমি যেই অবস্থায় ছিলাম, যেই ড্রেস পরাইছিলাম, বাই দ্য ওয়ে এই ড্রেসটা লাগা অপরাজিতা পেজের, যদি কেউ নিতে চান অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা মেনশন করা থাকবে, চেক আউট করতে পারেন। কোনো দিক আমি চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি করে আমি ওরা ডক্টরের কাছে নিয়ে যাওয়ার লাগে ওদিকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখিছে, তাড়াতাড়ি ওরে দেখাইতে হবে, কারণ এরকম একটা সিচুয়েশন ওরে ফালাই রাখার কোনো মানেই হয় না। আপনারা যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না, জয়া আমার ঘরের প্রথম বিড়াল, যে কিনা আমার এত আদরের। আমি আমার থেকে বেশি জয়ার টেক কেয়ার করি। আমার নিজের খাবার না থাকলেও আমি জয়ার খাবারের কখনো অপূর্ণতা রাখি না। ওর মেডিকেল চেক আপ সবকিছু A to Z অন টাইমে করে থাকি, শুধুমাত্র ও না, যে ফিরো সেম। আমি অনেকটা স্বাভাবিক হয়ে ভয়েসটা দিতেছি, কারণ ভিডিওটা আজকে থেকে অনেকদিন আগের, বাট ওই সময়টা আমি কথা বলার মতন ভাষায় ছিলাম না। একমাত্র যারা পেট অনেক বেশি ভালোবাসেন তারাই বুঝতে পারবেন যে এই সময়টা কতটা বেশি কষ্টের। আমার তখনও বিশ্বাস হইতেছিল না, আমি খেলে আল্লাহ আল্লাহ করতেছিলাম। ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর জানি কয় যে বাবুগুলা ঠিক আছে, আলহামদুলিল্লাহ তেমন কিছু হয় নাই। বিশ্বাস করেন ওই সময়টা আমার মাথার মধ্যে শুধু এতটুকুই ঘুরতেছিল, জয়া সুস্থ থাকুক আর ওর বাবুগুলোর জন্য সুস্থ থাকুক, কারণ 1 মাস হয়ে গেছে ওর পেটে বাবুগুলা। আমি এই ব্যথা কাউরে বুঝাইতে পারতেছিলাম না, যে ওরে যতবার আমি দেখতেছিলাম ওখানে লাগতেছিল ওর চোখের ভিতরে পানি, আর খালি ও কইতেছে মা আমার অনেক কষ্ট দিয়েছে, প্লিজ আমার কষ্টটা দূর করো। আমি মনে মনে খালি একটা জিনিসই ভাবতেছিলাম যে এটা যদি একটা মানুষের লগে হইতো তার কেমন লাগতো, আর ও একটা পশু, ও বোবাজাত, ও কিছু করতে পারে না, ওর কেমন লাগতেছে। আর সব থেকে বড় কথা, মাথার মধ্যে খালি এতটুকু জিনিসই ঘুরতেছিল যে এটা কেমনে হইলো, কারণ ওরে যথেষ্ট পরিমাণে সেভ করে রায় আম্মু। আর আমার খরগোশও তেমন একটা ওগরে যাতায়াতি করে না যে ওরা ব্যথা পাইবো, তাহলে এরকম বড় অ্যাক্সিডেন্টটা ওর লোকে কেমনে হয়ে গেল, এতটুকু আমার মাথার মধ্যে খালি ঘুরতেছিল। হাতের মেহেদিটাও শুকাইতে পারে না, অতটুকু সময় কি আর তখন আমার কাছে ছিল। আমার খালি মাথায় একটাই ঘুরতেছিল কতক্ষণে ডক্টরের কাছে লয়ে যাবো। উত্তরায় একটা পেট ক্লিনিকে কল দিছিলাম, তো ওই ডক্টরটা নাকি 5টার পরেই জায়গা, তো এর লেগে আমার ওরে নিকেতনে নিয়ে যাওয়া লাগতেছিল। তো নিকেতনে যাইতো প্রায় আমার 1 ঘন্টার মতন সময় লাগতেছিল, আর ওই সময় লাগতেছিল রাস্তা মনে হয় এত বড় রাস্তা ফুরাইতে আসে না, আর একটু পরে পরে জয়া চিৎকার করে উঠতেছিল, ওর মনে হয় অনেক খারাপ লাগতেছিল। আমি যদি পারতাম ওর ব্যথাটারে আমি নিয়ে নিতাম, কারণ আমি জয়ার একটা ফোঁটা চোখের পানি, ওর একটা চিৎকার, আমি কিছুই নিতে পারি না। আমার কাছে লাগে যে ওর কত কষ্ট জানি হয়। এর আগে প্রথম যখন একবার জয়ার জ্বর আইছিল, ওই সময়ের পর থেকে আমি জয়ারে কখনোই আর মেডিকেল দেওয়ানো ছাড়া রাখি না। একটু পরে পরে ওর চেক আপ, কখন কি লাগবো, ভ্যাকসিন করাইতে হবে কিনা, ডক্টরের কনসালটেশন করাইতে হবে কিনা, সবকিছু আমি প্রপার ভাবে যত্ন করে রাখতাম। এত যত্ন করে রাখানোর পরেও আমি যখন এরকম একটা নিউজ শুনতে পারি, তাহলে ওই সময় আমার কেমন লাগতেছিল আমি কাউরে কইয়া বুঝাইতে পারবো না। বাবুগুলা ঠিক
আছে কিনা, কি হইলো, এগুলাই খালি মাথার ভিতরে ঘুরতেছিল। আর খালি আল্লাহ ডাকতেছিলাম রাস্তাটা তাড়াতাড়ি শেষ হোক, আমি তাড়াতাড়ি ক্লিনিকে পৌঁছাই, ডক্টর আমার কিছু একটা কো। হন্তদন্ত করে তাড়াতাড়ি করে ডক্টরের ক্লিনিকে ঢুকে গেলাম। ডক্টর আগে থেকে আসছিল, কইছিল তো কোনো সিরিয়ালের দরকার নেই, যেহেতু এটা ইমার্জেন্সি কেস, আপনি তাড়াতাড়ি নিয়ে আহেন। নিয়ে যাওয়ার পরে ওরা জয়ারে ঠিকঠাক মতন দেখলো যে ওর আসলে কি হয়েছে, আমার জিজ্ঞেস করলো কি হয়েছে। তো আমি কইলাম যে ওর আসলে পানি ভেঙে গেছে আর একটু ব্লাড বেড়াইতেছিল আর অনেক কান্না করতেছে। তো ডক্টর ভালো মতন করে ওর পেটে হাত দেওয়া দেখলো আর ওরা কইলো যে বাচ্চা নষ্ট হয়ে গেছে। আমি আপনাকে বোঝাইতে পারবো না, এই বয়সটা যখন দিতেছি আমার জয়ার কথা চিন্তা করে, আর ওই বাবুগুলোর যখন অ্যাবর্শন হয়ে গেছে, আমি তো ছবিগুলো দেখছি, আমি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। 5টা ফুটফুটা বাচ্চা হয়েছিল, সবগুলা বাচ্চাই 5 ফেসের ছিল, এক্সোটিক, প্রত্যেকটা বাচ্চাই মিসক্যারেজ হয়ে গেছে। তাও আল্লাহর কাছে অনেক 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 শুক্রিয়া যে গাছ থাকলে ফল অবশ্যই হইব। আমার জয়াটার আল্লাহ তাআলা সুস্থ রাখুক। তো ওরা 2টা ইনজেকশন দিছে আর 7 দিনের ওষুধ দিয়ে দিছে, কইছে ঠিক মতন খাইতে, আর ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবো। বাচ্চা পেটের ভিতরে যে কয়টা আছে সবগুলো আস্তে আস্তে পড়ে যাবো, যেহেতু ওয়াটার ব্রোক হয়ে গেছে, বাচ্চা এমনি পড়ে যাবো। আমার মাইয়া ওই দিন মুহে একটা ফোঁটা পানি দেয় নাই, খালি কয়েকটা ট্রিটের উপরে আসিল, ক্যাট ফুডও খায় নাই, চিকেনও খায় নাই, জানাই পারতেছিল হ্যাঁ নাই লেডায় হয়ে পড়তেছিল। ওর যে কতটা যন্ত্রণা হইতেছে, ওর যদি মুহে জবান থাকতো হয়তো ও মুখ ফুটটা আমারে কইতো। আমার দিকে এমন ভাবে তাকায় রয়েছে যে ওর চোখ দিয়ে পানি পড়তেছে। আমার মায়াটার লেগা সবাই দোয়া করেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়গা। আর আমি জানি না কে লেগে এরকম কিছু হয়েছে, আমি যথেষ্ট পরিমাণে সেভ করে রাখি, আমার ফ্যামিলিও সেভ করে রাখে। হয়তো বা ও নিজে নিজে লাফালাফি করতে গিয়ে কোনো একটা ব্যথা পাইছে, যার কারণে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। তারপরে ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ওরা আরো সেফ রাখার চেষ্টা করবো। হোক, আপনারা যারা এতক্ষণ সময় পর্যন্ত ভিডিওটা দেখলেন সবাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট কোনো ভিডিওতে আবার আপনার লগে দেখা হয়ে যাবো। আমার মায়ের লাগে আপনারা দোয়া করেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকেন, সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।